ভাষা দিবসের এই ঐতিহাসিক দিনে বাংলা ভাষার জন্য যারা আত্মত্যাগ করেছিলেন তাদের সুশ্রুত প্রণাম জানিয়ে আমি একটি কবিতা প্রস্তুত করতে চলেছি। কবিতার নাম আমি বাংলায় পাঠ্য, লিখেছেন কবি প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলায় বার্তায়, আমি বাংলার বার্তায়, আমি আমার আবেগে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় কিন্তু স্বপ্ন, আমি বাংলায় বাঁচু, আমি এই বাংলার মায়া ধরা পথে হেঁটেছি এখন রাজ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের আমি একবার দেখি, বাঘ বাঘ দেখি, দেখি বাংলার আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় হাসি, বাংলায় থেকে আমি বাংলায় পাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে থেকে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার চিত্ত স্লোগান, ক্ষিপ্ত তীর্থদূর, আমি একবার দেখি, পাক পাক দেখি, দেখি বাংলার আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বর্ণন করেছি বিনম্র শ্রদ্ধায়, বেশি ১৩ নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়, বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ যুগু, আমি একবার দেখি, বার বার দেখি, দেখি বাংলার মুখ।